হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কিং নাদিম ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি নাদিম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলুন, আজকের ভিডিওটা খুবই মজা হতে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন আমরা যাত্রা শুরু করি। আমরা এখন আছি মালয়েশিয়ার সেলাঙ্গর স্টেটের প্যাটালিং জিয়া এশিয়া জিয়া এলআরটি স্টেশনে। এখান থেকে আমরা এলআরটিতে চলে যাব কাম্পং বারু স্টেশনে। টুইন টাওয়ার একেবারেই কাছে। এখানে দাঁড়িয়ে পর্যটকরা সুন্দরভাবে কেএলসিসি এবং এই বৃষ্টি নিয়ে ছবি তুলতে পারে, এবং অনেক ব্লগার এখানে এসে ব্লগ করে, অনেক টিকটকার এখানে এসে টিকটক ভিডিও বানায়, এবং অনেক অনেক দেশের পর্যটকরা এখানে এসে সুন্দর সুন্দর ছবি ধারণ করে। তো বন্ধুরা, চলুন আমরা কিছুক্ষণ এই সারং বুরং এই ওভারব্রিজটির সব কটি জায়গা সুন্দরভাবে দেখে আসি।
যারা মালয়েশিয়াতে আছেন আপনাদেরকে বলবো যে এখানে আসুন। আপনারা যখন আপনাদের বন্ধ থাকে, আপনারা যখন ফ্রি থাকেন, আপনাদের মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাবে, অনেক ভালো লাগবে। অনেকদিন দেশ থেকে পরিবারকে ছেড়ে বিদেশ থাকার যে একটা বোরিংনেসটা, এটা আপনাদের কেটে যাবে। সো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের সাথে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টিল দেন, টেক কেয়ার, স্টে সাম, বাই বাই।